মিঠির কবিতা রবি যাপন, পাঠ পরিবেশনায় আমি অনিন্দিতা দাস। ক্ষন্তব্য সর্বজীবাশ্চ নাপি সপ্তব্যা আরাত্যশ্চ এবং যে মন্যন্তে তেষাং প্রসাদতি কেশবঃ। ক্ষমা করো, ক্ষমা করো খুকু, ক্ষমা শিখে নাও যাপনে। মায়ের চোখ গলে পড়ছে মার্জনায়, ঠোঁট নড়ে উঠছে। মা একটানা আবৃত্তি করে চলেছে রবীন্দ্রনাথ। গত 18টা জন্মদিনের মতো এবারও আমার জন্মদিনের উষায় মাকে প্রণাম করে জানতে চাইলাম, পিতা কে মা? মাও প্রতি শ্রাবণের 22-এর মতো ফুঁপিয়ে উঠে উত্তর রাখল আমার মাথায়, ঊর্ধ্বে অসীম আকাশ তোমার পিতা। আমার মা সুশীলা মুর্মু কামিন বস্তির এক টুকরো ঘরে আমাকে আলো দিয়ে গড়ে তুলেছে। আমার পড়ার টেবিলে গুছিয়ে রাখা রবীন্দ্রনাথ, আমার বুকের ভিতর ঝড়ের কাঁপনে রবীন্দ্রনাথ, আমার একলা চলার পথে রবীন্দ্রনাথ, মায়ের অসুখে আমার কণ্ঠে রবীন্দ্রনাথ, আমার খালি পায়ে শিশির ভেজা ঘাসে কাব্য ফুটে ওঠা আনন্দে রবীন্দ্রনাথ। ভাঙা হারমোনিয়াম বাজিয়ে মা গাইত, জগতের আনন্দ যজ্ঞে আমার নিমন্ত্রণ। কিন্তু কোথায় সে আনন্দযজ্ঞ মা, কোথায়? মা হাসত, বলতো, সত্যান্ন প্রমদিতব্যম, ধর্মান্ন প্রমদিতব্যম, কুশলান্ন প্রমদিতব্যম, ভূতেন প্রমদিতব্যম। সদা সত্যের পথে চললেই সে আনন্দযজ্ঞ খুঁজে পাবে তুমি খোকো। আমি সঞ্চয়িতার মধ্যে ডুবে যেতে যেতে প্রশ্ন করতাম, পিতা কে? রবি ঠাকুর। আমার গ্রামের পাঠ সাঙ্গ হলো। মা বলল শহরে যেতে হবে। আমি ভয় পেলাম। মা, শহরে আইন যদি আমার কালো পিঠকে সাঁওতাল পরগনা চিহ্নিত করে আমাকে পরাধীন করে নিতে চায়, শহুরে আইনে যদি আমার কালো পিঠকে সাঁওতাল পরগনা চিহ্নিত করে আমাকে পরাধীন করে নিতে চায়, যদি সব কিছু হারিয়ে ফেলি মা। মায়ের চোখে আগুন, এই কালো রং যে সাদা অক্ষর দ্রুত ফোটায় খুকু। শহরের ঝাঁ চকচকে আলো, বড় বড় বাড়ি, বড় বড় মানুষ। মা আঙুল দিয়ে একজন এমন বড় মানুষকে দেখিয়ে একদিন বলল, যাও গিয়ে প্রণাম করো, উনি তোমার পিতা। আমার আকাশ কেঁপে উঠল, মাটি দুলে উঠল, আমার সর্বাঙ্গ যন্ত্রণায় নীল হতে শুরু করলো। বুকের মধ্যে সে যন্ত্রণা ঢেকে ধীরে ধীরে এগোলাম। সমস্ত ঘৃণা তার পায়ে উপুর করে উঠতেই তিনি বলে উঠলেন, খুকু, খুকু, আমার কাছে তোমার মা কেবল তোমাকে চেয়েছিলেন। ভালোবাসা দিতে আমি অপারগ ছিলাম। আমার ভিতরের রবীন্দ্রনাথ যখন ওকে উজাড় করে দিচ্ছিলাম, উনি আমার হাত দুটো ধরে বলেছিলেন, আপনার এক ছায়া চাই জীবনে, একটা বন্ধন। আমি শিহরিত হলাম। আমার মা? উনি বললেন, পরিচারিকার কাজ করতেন সুশীলা আমার কাছে। আমি পরিচয় দিতে পারিনি খুকু। এই শহরের আলোর গন্ধ বড় ভয়ঙ্কর যে মা, পারলে ক্ষমা করিস। আমার ঘৃণা কমতে কমতে কান্নায় এসে থামলো। আমি মাকে জড়িয়ে ধরলাম। মায়ের চোখের মার্জনা আমার অশ্রুকে জড়িয়ে ধরলো। অনুচ্চারিত কথারা আলোড়িত হতে লাগলো আমার প্রাণে। মা, মাগো, তুমি পৃথিবীকে এত ভালোবাসো, একজন ভালো সন্তান আনতে নিজেকেই বিলিয়ে দিয়েছ। কিন্তু কিন্তু এ যে তোমার মা, তুমি চিনতে পারোনি তোমায়? আমার হৃদয়ে তোমার গান, তোমার সুর, তোমার ছবি। শহরে এসে আমার পড়াশোনা আর মায়ের অসুখ বৃদ্ধি পেল। মা কিছুতেই গ্রামে ফিরল না। রবীন্দ্রনাথে মাথা রেখে অন্য জন্মে ফিরে গেল। শরীর ছেড়ে বাতাস জন্মে
আমি প্রভাতেই গঙ্গার তীরে এসে বসলাম, বুকের কাছে রবীন্দ্রনাথ। আমার কপালের বিন্দু বিন্দু ঘামে মৃদু হাওয়া এসে বসছে, আদর রেখে বলছে, একবার একবার আবৃত্তি কর না রে খুকু। আমার ঠোঁট ফুটে উঠল, আজি এ প্রভাতে রবির কর, আজি এ প্রভাতে রবির কর। আমি মিনতি মুর্মু, আমার পিতা ঊর্ধ্বে অসীম আকাশ, মায়ের নাম সুশীলা মুর্মু, আমার জন্ম মৃত্যু দুই বেলার আলো খেলার নাম আমার মা এবং রবীন্দ্রনাথ। আমি মিনতি মুর্মু, আমার পিতা ঊর্ধ্বে অসীম আকাশ, মায়ের নাম সুশীলা মুর্মু, আমার জন্ম মৃত্যু দুই বেলার আলো খেলার নাম আমার মা এবং রবীন্দ্রনাথ। সুজান মিঠির কবিতা রবি যাপন। পাঠ পরিবেশনায় আমি অনিন্দিতা দাস। নমস্কার।